চারপাশ থেকে হাবাতের মতো গিলে খাচ্ছে বিলের জমিন ও মাটি। যেভাবে পারছে ট্রাক ট্রাক মাটি তুলে নিয়ে যাচ্ছে ফসলি জমি থেকে। কমে যাচ্ছে নাটোরের বিখ্যাত হালতি বিলের আয়তন। নষ্ট হচ্ছে বিলের কৃষিক্ষেত্র সহ সামগ্রিক বাস্তুতন্ত্র। যখনই কোথাও কোনো মাটি কাটার বিষয়ে আপনারা খবর পাবেন আমাদেরকে জানাবেন। আমি আছি, আমাদের প্রতি সাহেব আছেন, আমরা আমাদের প্রেসিডেন্ট আছে, সর্বসময় আমরা প্রস্তুত আছি। যখনই যাব এবং আমরা অভিযান করব। অবৈধ পুকুর খনন ও মাটি বিক্রি বন্ধে আনুষ্ঠানিক বক্তব্য দিলেও দিনে দুপুরে সবার সামনেই চলছে হরিলুট। পুকুর খনন যা প্রতিনিয়ত বাড়তেছে এবং আমাদের আবাদের জমি কমে যাচ্ছে, এই জন্য প্রশাসন দ্রুত একটা পদক্ষেপ নিতে হবে যে এই পুকুর খনন যাতে আর না হয় এবং আবাদের জমি যেন আর কমে না যায়। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। বিগত 10 বছরে মাটি খোঁড়দের কারণে প্রায় 800 বিঘা কৃষি জমি কমে গেছে নাটোরের নলডাঙ্গায়। কৃষি বিভাগের মতে 2014 সালে উপজেলায় কৃষি জমির পরিমাণ ছিল 14,065 হেক্টর, যা 2024 সালে এসে দাঁড়িয়েছে 13,960 হেক্টর। পুকুর খননের ফলে কৃষি জমি কমে যাচ্ছে এবং জীববৈচিত্র্যের উপর ব্যাপক একটা প্রভাব পড়তেছে। মাটি বিক্রির উৎসব আর অপরিকল্পিত পুকুর খননের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের সবচেয়ে গভীরতম বিল। হুমকির মুখে পড়ছে কৃষি ব্যবস্থাপনা। সেই সাথে মাটি টানাটানি করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে স্থানীয় রাস্তাঘাটও। পাকা রাস্তা নষ্ট হয়ে যেতে ভেঙে যাচ্ছে, স্কুলে বৃষ্টি হলে সালপাল স্কুলে যেতে পারে না। এছাড়া বিলের ঠিক মাঝখানে জাহাজ আকৃতির অবৈধ ভোজনশালার মতো নির্মাণ হচ্ছে আরও অসংখ্য স্থাপনা। প্রভাবশালীদের এসব দৌরাত্ম্য থামানোর যেন কেউ নেই। এমনকি প্রশাসনের এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারীর যোগসাজশে এসব অপকর্ম চলছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। পুকুর খনন করলে আমাদের রাস্তাঘাটের ক্ষতি হবে, ফসলের ক্ষতি হচ্ছে। আমার ফসল তখন একটাও হবে না, ধান করলেও আমি ধানও ঠিক মতন ফলাতে পারবো না। সম্প্রতি ঢাকাস্থ মার্কিন দূতাবাসের একটি প্রতিনিধি দল নাটোরের হালতি বিলের কৃষি কার্যক্রম পরিদর্শন করেছেন। এ সময় প্রতিনিধি দলের প্রধান মিস সারা জেলেস্কি ও মার্কিন দূতাবাসের কর্মকর্তা তানবির আহমেদ হালতি বিলের কৃষকদের সাথে মতবিনিময় করেন। ফসলের জমিতে পুকুর খনন ও নতুন স্থাপনা নির্মাণ বন্ধ করে হালতি বিলকে সংকটাপন্ন হিসেবে ঘোষণা করার দাবি বিলপাড়ের মানুষদের। শুভ খান, কালবেলা।